ভেতরে বিচার হয় আমার, আজ ভেতরে তা জলে আমার বেশনে কষ্ট হয়, অরে সে তোর আমার নয় আমি মরারও আগে, অরে দেখবো না তোর মুখ। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা এই ছোট্ট পিচ্ছি মেয়েটাকে কেই বা না চেনেন? হ্যাঁ বন্ধুরা, এই পিচ্ছি মেয়েটার নাম হলো সুমায়া। সুমায়া এখন গান গায়, গান করে, ভিডিও রেকর্ডিং করে, তো মডেল করে, বহু ধরনের গগন সাগরের সাথে গান করে। তো বন্ধুরা, এই পিচ্ছি মেয়েটার বিষয়ে সবাই সরাসরি সবাই জানে, আর খুবই ভাইরাল, মিলিয়নের পর মিলিয়ন ভিউজ আছে তার ভিডিওতে। তো দুদিন হলো তার পিছনে একটা ছেলে লাগে গেছে, বদমাস ছেলে। সেই বদমাস ছেলেটা হলো টকাই ছেলে আগুন। তো আগুন সুমের বিষয়ে কি বললেন সরাসরি? আমি আল্লাহর কাছে যাবো, আল্লাহ তুমি তোমার কাছে দোয়া করি, তুমি আমার সুমের পাওয়াই দাও আল্লাহ। তুমি পাওয়াই দিলো লাখ লাখ শুকরিয়া, তুমি না পাওয়াই দিলো লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ, আর কি আল্লাহর কাছে আর কি চাও তুমি? আর কাকো দরকার নাই। তো আগুন বলছেন কি সুমায়াকেই তার দরকার। তো আর একটা ভিডিও ক্লিপ কি করতে পারবো বলতে পারবো? আমি গলা কাটা লাইতে পারমু, আর কি পারবা? হাত কাটা লাইতে পারমু, আর কি পারবা? আর কি করমু? আমি অলেগ বুকের কুলজা দিয়া দিতে পারমু সুমায়াকে। আর সুমায়া তোমার জন্য কি করতে পারবে এটা বল। সুমায়রে পাইলে তো আমি সব করমু। আগুন হাত কাট করবে, কলা ছুরি দিবে, কলজা বের করে আনবে, আগুনে ঝাঁপ দিতে পারবে, বহুত কথা বলছে। ছোট একটা পাকা মশলে কি কি না বলছে, এই সুমায়া ছাড়া কিছুই চায় না। তো বন্ধুরা, আপনারা দেখছেন হাসিও উঠে, ভিডিও বানাইছি নিজে নিজের, এই কিরকম যেন লাগছে, ছোট একটা বাচ্চা মনে হয় সব কিছু শিখিয়ে দিছে, নহলে গানজার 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 আসক্ত হয়ে এই কথা বলছে এমন লাগছে। কিন্তু এই ছেলেটা যে ছোট বাচ্চাকে নিয়ে এত পাকামো করছে, তো ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। আমি অত ঘুমাই যাবো, বাকি রাতে সময় আরে যাবো সেদিন আমার ওরে থাকবি কেমনে চুপ, আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, আমার ভীষণ কষ্ট। ওই যে নানগঞ্জে জগতনগতে পোলা নারায়ণ, সামনে পাবেন মাজার আছে, জুতা ঢুকলে হাতে লন খায় দেয়া নিজে পানে খাই, এখন বকা দিবেন গাই আঞ্জা বলে ঝঞ্ঝা লাগবে, পেরা ছুটে লড়তা আছে দুইটা মিনিট, দাঁড়া বাবা বুকের ভিতর ডলতা আছে, ভাই ভাই জন গিটারে একটা দিমু সিজারে রে মা, ভাই সেই সিনাকি রে তোর মায়া বুড়ি গাইছে তোর মাঝের ভাই, দিগুণ বাদ দিয়েছে তোর মায়ের পানি।